আজকে এমন একটা কবিতা নিয়ে এসেছি যে কবিতাটি অনেক বিশিষ্টজন আবৃত্তি করেছেন। এর মধ্যে আলোচিত, সমালোচিত, বিশিষ্ট ও বিখ্যাত গৌতম হালদারও কবিতাটি আবৃত্তি করেছেন। সেখানে আমার মতো অতি নগণ্য, তুচ্ছ একজন আবৃত্তিকর, যার কাছে শুধু ভালো লাগাটা আছে। কবির সৃষ্ট কবিতা তো সকলেরই, সুতরাং সবাই নিজের মতো করে সেটাকে অনুধাবন করার সঙ্গে সঙ্গে আবৃত্তিও করতে পারে। কিন্তু কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের মনে পড়া নামক কবিতা, যেখানে মা সম্পর্কে বিভিন্ন কথা এসেছে, স্মৃতিকাতরতা। তাই ভয় হয় যদি কবিতাটির আবেদন ঠিকভাবে ফুটিয়ে তুলতে না পারি। তাই সকলের শুভকামনা প্রার্থনা করছি, আর ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা তাহলে কবিতাটির দিকে যেতে পারি। আর একটি সাহস আছে, সেটি হচ্ছে বিশিষ্টজন গৌতম হালদারের আবৃত বা তার আবৃত্তি করা কবিতা থেকে অনুপ্রাণিত হয়ে আবৃত্তির চেষ্টা করছি। মাকে আমার পড়ে না মনে, শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কিশোর গুনগুনিয়ে কানে আমার বাজে। মায়ের কথা যেন আমার খেলার মাঝে। মা বুঝি গান গাইতো আমার দোলনা ঠেলে ঠেলে। মা গিয়েছে, মা গিয়েছে, যেতে যেতে গানটি গেছে ফেলে। যেতে যেতে গানটি গেছে ফেলে। মাকে আমার পড়ে না মনে, শুধু যখন আশ্বিনেতে ভোরে শিউলি বনে শিশির ভেজা হাওয়াবে ফুলের গন্ধ আসে, তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে। কবে কবে বুঝি আনত মা সেই ফুলের সাজিবে। পুজোর গন্ধ আসে যে তাই মায়ের গন্ধ হয়ে। পুজোর গন্ধ আসে যে তাই মায়ের গন্ধ হয়ে।
মাকে আমার পড়ে না মনে। শুধু যখন গিয়ে সবার ঘরের কোণে জানলা দিয়ে তাকায় দূরে নীল আকাশের দিকে, মনে হয় মা আমার পানে চাইছে অনিমিকে। কোলের পরে ধরে কবে দেখতো আমায় চেয়ে, সেই চাউনি রেখে গেছে সারা আকাশ ছেয়ে, সারা আকাশ ছেয়ে। মাকে আমার পড়ে না মনে। শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কি সুর গুনগুনিয়ে কানে আমার বাজে। মায়ের কথা মিলাই যেন আমার খেলার মাঝে। মা বুঝি গান গাইতো আমার দোলনা ঠেলে ঠেলে। মা গিয়েছে, যেতে যেতে গানটি গেছে ফেলে। মা গিয়েছে, যেতে যেতে গানটি গেছে ফেলে। মা গিয়েছে, যেতে যেতে গানটি গেছে ফেলে।